তো হ্যালো ফ্রেন্ডস, আমি পিন্টু আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় স্মার্ট অ্যান্ড ফাস্ট ইনফরমেশন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে ক্লার্কশিপ 2019-এর এক্সামটিকে কোয়ালিফাই করে ফেলেছো এবং অলরেডি টাইপিং টেস্ট দিয়ে ফেলেছো, সেই সমস্ত প্রার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং অত্যন্ত হেল্পফুল হতে চলেছে। কেননা টাইপিং টেস্ট রিলেটেড একটা বড়সড় নোটিশ কিন্তু এই মুহূর্তে জানা গেল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো সেটাই তোমাদের জানাবো আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে গুরুত্বপূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং ভিডিওটি দেখার পর অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে আজকের এই লেটেস্ট আপডেটটি। তো বন্ধুরা, তোমরা যারা পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ 2019-এর এক্সামটি দিয়েছিলে এবং অলরেডি তোমরা ডিভি আপলোড করার পর টাইপিং টেস্টটা দিয়ে ফেলেছো, সেই সমস্ত প্রার্থীরা কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্টে কিন্তু কমেন্ট করে জানতে চাইছিলে যে তোমাদের টাইপিং টেস্ট রিলেটেড কোনো আপডেট রয়েছে কি না। তো দেখো বন্ধুরা, তোমরা পরীক্ষা অর্থাৎ তোমরা যে টাইপিং টেস্টটা দিয়েছিলে তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমরা জানতে পেরেছিলে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলিতে তোমরা শুনতে পেয়েছিলে যে তোমাদের একটা ইন্ডিভিজুয়াল মার্কস তৈরি করবে পাবলিক সার্ভিস কমিশন। ঠিক তেমনি এই মুহূর্তে যে লেটেস্ট আপডেটটা উঠে আসলো সেটা হচ্ছে তোমরা যে টাইপিং টেস্টটা দিয়েছিলে সেই টাইপিং টেস্টে তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের যে ইন্ডিভিজুয়াল মার্কস সেটা কিন্তু প্রকাশ করতে চলেছে পাবলিক সার্ভিস কমিশন। এবং প্রায় 7,000 প্লাস যে শূন্যপদটা রয়েছে, সেহেতু তোমাদের আরও বেশ কিছুদিন সময় লাগবে তোমাদের এই ফাইনাল লিস্ট বা প্যানেলটি প্রকাশ করতে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো এই মুহূর্তে এইটুকুই আপডেটটা উঠে আসছে যে তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট বা তোমরা প্যানেল লিস্ট বলতে পারো, সেটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশন প্রকাশ করবে। এর জন্য কোনো অফিসিয়ালি নোটিশ কিন্তু এই মুহূর্তে প্রকাশ করবে না, যেটা তোমাদের জন্য বিরাট বড় একটা দুঃসংবাদ। তোমরা অনেকে বলছিলে যে হয়তো পাবলিক সার্ভিস কমিশন নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে, কিন্তু এমনটা কিন্তু না। তবে তোমাদের অলরেডি প্রসেসিংয়ের কাজটা চলছে, অর্থাৎ টাইপিং টেস্ট তোমরা যারা দিয়ে ফেলেছো তোমাদের সকলের রেজাল্ট দেখার কাজ দ্রুত হারে চলছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এবং খুব শীঘ্রই তোমাদের কিন্তু এই রিলেটেড একটা বড়সড় নোটিশ কিন্তু প্রকাশিত হবে এবং কিছুদিনের মধ্যেই ধরে রাখতে পারো তোমরা 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু এই টাইপিং টেস্ট রিলেটেড যে ফাইনাল মেরিট লিস্ট বা প্যানেল সেটা কিন্তু প্রকাশ করে দেবে পাবলিক সার্ভিস কমিশন। অর্থাৎ যারা কোয়ালিফাই করবে তাদের জন্য কিন্তু একটা ইন্ডিভিজুয়াল মার্কস সহ ফাইনাল মেরিট লিস্ট বা প্যানেল লিস্ট কিন্তু প্রকাশ করবে এই পিএসসি। তো তোমাদের জন্য এইটুকুই আপডেট ছিল। এর মধ্যে যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো, যেটা তোমরা অনেকে জানতে চেয়েছিলে, তাই ভিডিও করে তোমাদের সুবিধার্থে আজকের এই ভিডিওটি নির্মিত করা হলো।